twice. It's not necessary to get a clean knife. So it's about once. How do you like well documented? So how do you plan to document your project? First. Comments. Okay. So comments about the function, how the code is completed, right? Parameters, yes, a function that you don't know what you work with, function that you don't have, yes. Okay. So, hacking code instructor there, I think this is easily readable. I would say that this is probably the best answer. Easily readable is one part. There are some other parts also. What are readable for? Character major part is what are manageable for. So all we are giving here like the projects or the assignments we are doing here in our academic career. Those are actually very small code segments. So all the assignment code they are normally actually should have been industrial level. So one can be the OOB assignment by a second actually quite a pass. Typically cross border class and assignments. The large one project to the there can put down messages on project. So we project with large feature much can I'm not sure how many classes we have already need to be your assignment on your project. Maximum approximately 10 to 12. Anyone comment on this? 20, 50, 100, 90. Like in the real scenario, in the software industry, what happens like you need to typically deal with, typically, not always, but typically community middle size sector software company. Typically the code base might be like 20,000 lines, 30,000 lines, okay? Or 50,000 lines. Where approximately the number of classes might be several hundreds, you know, 200 classes or 300 classes, maybe more than that. What about your database ideas, like the project you want to have a database size scale? Typically it might be like 30, 40, 50 tables. Okay. If you borrow a project with your question, it might be even 200 tables. So, academic life, on the international people, we don't see that picture. So, যখন কোড বেস আসবে এরকম হয় তখন যেটা আমি আসলে এর সময় বললাম rather than solving a problem, the major challenge become like maintaining the solution. Here we can problem to solve for six function. So what about maintaining it? Okay. Think about like how much you need at code base high, so that will take 20,000 lines of code, so you can have in 300 or 200 classes as well. How do you find a specific code segment that you want to work on? So I mean EJT code touch for a developer section, maybe six months back. So maybe 6 months back, আমি প্রজেক্টে কাজ করতেছি, আমার প্রজেক্টের মধ্যে আমার একটা মডিউল আছে, আমি একটা মডিউলে কাজ করছি, সেই মডিউলের কাজের পরে অন্য মডিউলে সুইচ করতেছি, হ্যাঁ, আই নিড টু গেট ব্যাক টু দ্য প্রিভিয়াস পার্ট, সো আমি আসলে আমার ডিজায়ার কোর্স সেগমেন্ট খুঁজে বের করবো, দ্যাট ইটসেলফ ইজ চ্যালেঞ্জিং, খুঁজে বের করা যে আমার কোর্স সেগমেন্ট আসলে কোথায় আছে. সো এরপরে যখন আসলে আরো চ্যালেঞ্জটা বড় হয়ে যায় তখন আসলে সিস্টেমে কোনো বাগই নেই. So exactly from where the bug has been raised, what is the root cause? Kon jayga ashole amar bug ta ache, if you need to trace it, typically what we do, amra debugging kori, right? F5, they debug kori, ekdom shuru theke trace kora shuru kori. So debug korte, je jaygay tar error ta hocche, oi jaygay reach korte ta aramb hoye geche. First time, when you were running the code, you started debugging, you are debugging, 5, 10, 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 10
যদি কোন একটা জিনিসের রিজনিং দেওয়া না যায় তার মানে না
সি, হ্যাঁ আমাদের অবিতে মধ্যে কিছু না, তুমি পাস করতে সীমা নয় আমাদের প্রপার্টি, আমাদের ফাংশন, তাই তো? তারপরে তুমি ইনটেন্স সীমা নয়, তখন অ্যাবস্ট্রাক্ট ক্লাস সীমা নয়, ইন্টারফেস সীমা নয়। কোয়েশ্চেন হচ্ছে ইউ অফ ফেস দিস অ্যাবস্ট্রাক্ট ক্লাস ইন্টারফেস। নাও দ্য কোয়েশ্চেন ইজ abstract method.
যদি আমি ইউজ না করি তাহলে অ্যাবস্ট্রাক্ট ক্লাসে আমি কি করবো? অ্যাবস্ট্রাক্ট ক্লাসে কেন ইউজ করবো? তারপরে আরো কিছু কোশ্চেন রয়েছে, সেটা হচ্ছে যে ইন্টারফেস আর অ্যাবস্ট্রাক্ট ক্লাস দুটো জিনিস আছে। হ্যাঁ, একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে সবগুলো সবগুলো মেথডকে কি অ্যাবস্ট্রাক্ট করা যায়? সবগুলো মেথডকে অ্যাবস্ট্রাক্ট করা যাবে, রাইট? একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মধ্যে সবগুলো মেথডকে অ্যাবস্ট্রাক্ট করা যাবে, কোনো মেথডের ডেফিনেশন যদি আমি না দিই কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে ইন্টারফেস আর অ্যাবস্ট্রাক্ট ক্লাস দুটো জিনিস কি জন্য দরকার? অ্যাবস্ট্রাক্ট ক্লাস ক্যান বি ইনহেরিটেড, interface we can implement that cannot be inherit for someone based on that
I need to be able to decide যে এই জায়গার জন্য ইন্টারফেসটা is more applicable, better, and for this reason. আর এই জায়গার জন্য abstract classটা হচ্ছে better for this reason, right? So এইভাবে করে যে আমি আসলে একটা class যখন বানাবো, হ্যাঁ, normally আমরা যখন করি যে আসলে সব মানে লেখা শুরু করি মেথডগুলো সব ক্লাসের মধ্যে লেখা শুরু করি, একটা মেথড, একটা মেথডের মধ্যে প্যারামিটার পাস করা হচ্ছে, হ্যাঁ, পাঁচটা, সাতটা, আটটা, দশটা প্যারামিটার পাস করা হচ্ছে. Someone who is will actually look into the interface for the signature, they will not get any idea what this method is trying to do. At a class and other video, our personal network, we cannot simply define exactly what the class is trying to do. So at a class, we only teach you for it. Come on, we can only ask you to teach people to do it. At a room, we will take you the only teacher after that. আমাদের যে কোর্সে যে বইগুলো আছে, হ্যাঁ, আমার একটা টেবিল আছে, সেই টেবিলের মধ্যে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার সব বইগুলো আছে, ওই জায়গাগুলো দুই আছে সব এখানে আছে. তার চেয়ে যদি আমার অনেকবার ভয়ার থাকতো, আমি ক্লাস ওয়াইজ, কোর্স ওয়াইজ বইগুলোকে আলাদা করে রাখতে পারতাম, তাহলে একটু মেক মাই লাইফ ইজি টু ফাইন্ড সামথিং. তো ক্লাসের ব্যাপারটা ওরকম, ঠিক আছে? এখন সব তো আমারই বই, আমার যে কোনো সময় যে কোনোটা লাগতে পারে. এখন আমি কীভাবে সাজায় রাখছি এটার উপর ডিপেন্ড করছে. এবং এখানে আসলে মূল কনসার্নটা কি, নিজের কমফোর্ট, ইজি টু ফাইন্ড. হ্যাঁ, আরেকজনও ওই তার সব যেখানে এক জায়গায় আছে সেও খুঁজে বাই করতে পারবে. ওর কোনো একটা কিছু খুঁজে বাই করতে বললে ও বলবে যে দিতেছি, দিতে দিতে ওর এক ঘন্টা ছুটে চলে যাবে. আরেকজন যে শুরু থেকে সবসময় গুছায় রাখতেছে, সে আসলে খুব ইজিলি ওটা ডিপেন্ড করে. So that will increase the productivity. It's all about productivity, you know. যখন আমরা কাজ করতেছি, মূল কাজ কি? ডেলিভারি দেওয়া, তাই না? একটা সাকসেসফুল জিনিস, একটা কমপ্লিট জিনিস ডেলিভারি দেওয়া. এখন আমি যত দ্রুত আসলে ডেলিভারি দিতে পারবো, মাই প্রোডাক্টিভিটি ইজ দ্যাট হাই. আস্তে আস্তে করতে পারবো, আমার প্রোডাক্টিভিটি লো. সো প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার জন্য যে কাজগুলো আমাকে হেল্প করবে, ওই জিনিসগুলোই হচ্ছে আসলে ক্লিন কোডের মেন কনসেপ্ট. ক্লিন কোডের পুরো জিনিসটাই হচ্ছে আমার প্রোডাক্টিভিটিটাকে ইনক্রিজ করা. এখন এটার জন্য অনেক ধরনের কনসেপ্ট আছে, যেটা আমরা বলি যে হ্যাঁ, সি প্লাস প্লাস, সি থেকে আমরা যে আসলে অতীতে আসছি ইনার কোড লেখার জন্য আসলে আসছি. হ্যাঁ, সিতে আমরা কী করতাম, আমরা আসলে কোনো জিনিসকে লজিক্যাল গ্রুপিং করতে পারতাম না, রাইট? হ্যাঁ, স্ট্রাকচার দিয়ে উসানুসি করা যেত, স্ট্রাকচার দিয়ে শুধুমাত্র ডেটাগুলোকে লজিক্যাল গ্রুপিং করা যেত, কিন্তু এই ফাংশনগুলোকে যে এই ফাংশনগুলো ওই ডেটার সাথে ইন্টারাক্ট করে সেগুলোকে গ্রুপিং করা যায় না. সো এই ধরনের যে প্রবলেম, আমার কিছু ডেটা আছে, এই ডেটাগুলোকে কারা ইউজ করে? যদি এই কোশ্চেনটা আমি করি আমার কোডে আছে, হ্যাঁ, আমার কিছু ডেটা আছে, এই ডেটা কোন কোন জায়গায় ইউজ হচ্ছে? এই কোশ্চেনটা যখন আমি করবো এবং আমি ওটা খুঁজে বের করতে যাবো, তখন এই কোশ্চেন হবে যে আসলে খুঁজে বের করবো কেন? ফাইল আছে 100টা, সিতে সব জায়গায় ইনপুট করলে সব জায়গায় ইউজ করা যায়, তাই না? তোমার 100টা ফাইলের মধ্যে 200টা ফাংশন আছে, ইনপুট করেছি, কোথায় কোথায় ইনপুট করছে আগে আমি সেটা বুঝতে পারবো, তাই তো? তারপরে সেই ইনপুট করলো, এখন ইনপুট যখন করছে একটা ফাইলের মধ্যে যদি 10টা ফাংশন থাকে, 10টা ফাংশনের মধ্যে যে কোনো জায়গায় ইউজ হতে পারে, তাহলে কোথায় ইউজ হয়েছে? So trying to trace it out is very difficult. So আমি কি কোনো জায়গায় এটাকে এখন এখন যদি আমি কোনো জায়গায় বিহেভিয়ার চেঞ্জ করতে চাই, আমি আমার ডাটা স্ট্রাকচার, আমি যে অ্যারে কিংবা আমি যে জিনিসগুলো ইউজ করছিলাম, এখন আমার প্রোগ্রামের রিকোয়ারমেন্টের জন্য আমার ওটাকে চেঞ্জ করতে হচ্ছে না. আই এম নট শিওর এখানে চেঞ্জ করার কারণে আসলে কত জায়গায় এখানে ইম্প্যাক্ট করবে, রাইট? বিকজ নো পাবলিক, ইট ক্যান বি অ্যাক্সেস ফ্রম এনিওয়্যার. If it can be accessed from anywhere, so I don't have any control. যে আমার এই ডাটাগুলো কোন জায়গা থেকে ইউজ হচ্ছে, ইটস নট লাইক
protecting this from someone else. Not like that. যে আমি আমার দোষ করতেছি, হ্যাঁ আমার পর হারের জন্য এসে এটা ভাইয়ের জন্য কসমস করে দিয়ে ব্যাপারটা এরকম না, আমার পর আমি মানব আসলে তখন আমাকে পরবর্তীতে চেঞ্জ করতে বলা হবে, তখন আমার পর দেখা যাবে যে আমি আসলে বাগিয়ে ফেলেছি করতেছি বিকজ অফ চেঞ্জেস. হাউ ক্যান আই রিডিউস দিস? আমি যখন আমার জিনিসটাকে মোর ট্রেসেবল অবস্থা রাখতে পারবো যে আই নো আমার এই জিনিসগুলো ইজ কনফাইন্ড টু দিস ফাইল, আমার এই কয়টা ভেরিয়েবল মানে ডাটা এই ডাটাগুলো এই ফাইল ছাড়া অন্য কোথাও ইউজ হয় না, সো আমি কমফোর্টেবল যেহেতু আমি এখানে কিছু চেঞ্জ করতেছি আই নিড টু ডিল ওনলি দ্য কোড সেকশনস ইন দিস ফাইল, অন্য কোথাও আমার এখানে কোনো চ্যাপ্টার নেই, ঠিক আছে? সো এই যে একটা কমফোর্ট একটা কনফিডেন্স যে আমি জানি যে আমার এখানে চেঞ্জের ইম্প্যাক্টটা কোন কোন জায়গায় পড়তে পারে, দ্যাট হ্যাজ টু বি কন্ট্রোল. এটার জন্য আমরা অবজেক্ট পাই এবং অবজেক্টের মধ্যে ওয়াই উই মেক থিংস প্রাইভেট, আরেকজনের কাছ থেকে মনে করার জন্য বাইরে থেকে দু জন ধ্বংস করে দিতে না পারে বাইরে কি আসবে, একটা সিস্টেম তো মনে করে আমি একাই শুরু করা ছোট একটা মজুর যদি হয় সেই মজুরের পুরোটা রেসপন্সিবিলিটি আমার আমি বানাচ্ছি, বাইরে থেকে আরেকজন কি আসবে মজুর দিতে, তাই না? সো ওয়াই আর আই মেক থিংস প্রাইভেট? ওয়াই ইজ প্রাইভেট ইজ রিকোয়ার্ড টু মেক শিওর যে আমার এই কোডটা আমি আসলে কোন কোন জায়গা থেকে ইউজ করছি. আই নো সেটা আমাকে আসলে এনফোর্স করে না টু হ্যাভ ক্লিনার কোড, হ্যাঁ দিস মাইট বি আ লিটল ট্রেইন, কিন্তু যেহেতু ক্লাসের মধ্যে আমি যত ইচ্ছা তত ভেরিয়েবল লিখতে পারি, যত ইচ্ছা তত মেথড লিখতে পারি, আমি স্ট্যাটিক ভেরিয়েবল করতে পারি, যখন আমি একটা স্ট্যাটিক ভেরিয়েবল করলাম সারা দুনিয়া শুধু এটা অ্যাক্সেস করবো, তাই না? একটা স্ট্যাটিক ভেরিয়েবল করে দিলাম আমার অ্যাপ্লিকেশনের দুনিয়ার যে কোনো জায়গায় ইচ্ছা আমি ওখানে গিয়ে ধাপ টু করে চেঞ্জ করে দিতে পারবো, তাই so OP allows you to do that imports. So OP is not about yeah I mean OP is using C# or Java to do this, so our code is very clean, it's not that, because for reason indefinitely they cannot restrict it. That's why clean code is research is it's not like compile driven clean code erokom bola jay na যে ডার্টি কোডস দ্যাট উইল নট বি কম্পাইলড, দোজ কোডস উইল বি কম্পাইলড, ওকে? এখন ক্লিন কোডের জন্য আসলে আমাদেরকে কিছু গাইডলাইন ফলো করতে হবে, কম্পাইলার ক্যানট এনফোর্স ইট, কিন্তু কিছু গাইডলাইন ফলো করতে হবে. সো আমরা ক্লিন কোডের জন্য বিভিন্ন ধরনের টুল ইউজ করি, টুলস ইউজফুল টুলস যে যেগুলো আসলে আমাদের কোডগুলোকে অ্যানালাইজ করে, আমি না শিওর হতে ইউর ফ্যামিলি ওর দোজ টুলস অর নট. Have you anyone heard about linting? Lint, L-I-N-T. What does lint mean? Okay. There is a tool called SonarLint. Okay. SonarLint is I'm actually mostly Microsoft tracker, so I've spent all my years, almost like all my years in document tracking. So I'm very much familiar with the tools that's available for Visual Studio and Document Tracker. So I'm just giving you some idea. So there is a tool called SonarLint. Okay. So the purpose of this kind of tool is to identify the frequent issues, I mean coding issues that the compiler cannot actually restrict. কম্পাইলার আটকাতে পারবে না, কিন্তু গাইডলাইন যে কাছে আপনার সেই গাইডলাইনগুলোর উপরে বেস করে প্রশ্নের কোডগুলোকে অ্যানালাইজ করে, সে টু ভিজুয়াল স্টুডিওর একটা এক্সটেনশন হিসেবে থাকে, এগুলো সব ফ্রি. দেন দেয়ার আর আনাদার পেইং টুলস, প্রবলি ভিজুয়াল স্টুডিওতে থেকে কাজ করে থাকো, বিশারপার নামে একটু টুল আছে, উইচ ইজ ভেরি কমনলি ইউজ ফর বাই ডকুমেন্ট ডেভেলপারস. এই ধরনের টুলগুলার মূল উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্টিভিটি ইনক্রিজ করা, এবং প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার একটা মেজর স্টেপ হিসেবে তারা কোডের ক্লিনলিনেসগুলো অ্যানালাইজ করে,
So, for example, at the code code in or juno, jamon kono ekta variable, amar kono ekta class er modhe erokom hoy onek shomoy je amra previously kono ekta jaygay ekta variable use korechhilam pore dekha gechhe je amar method er modhe amar value change howar karone kimba amar requirement change howar karone amar programming approach ta palte geche jar karone amar ui data gulo ekhono lagche আমার লাইব্রেরিতে অলরেডি সেটার জন্য একটা একটা ইউজফুল ইউটিলিটি ফাংশন দেওয়া আছে।
just a couple of weeks ago, another agenda developer. He was trying to code a class which is actually serving like a linked list. So I was a little bit confused. Why that linked list has to be implemented at this age? You know, linked list is already there. So why should I write all the complex volumes of the linked list? So there was like 50 lines of codes to implement the logics of the linked list. The machine learning definitely 50 lines of code then like has the operational parsing. Because you know the indexing things of all these logics, open index of a bound of a open key of a open index from a bar of a lot of logics there. And it's pretty obvious that you will miss one or two logics. So is it because I'm not sure, I don't know about those libraries. So I cannot use these things. I'm just trying to complicate my course. So at this age, you don't even need to think about the Quicksort logic. Okay? The Quicksorts are already there available. Like the hash maps, not the dictionary or hash map. Okay? The sets, the list, all these things. So in order to data structure class, তারপরে এতে সি শার্প এবং জাভা কোড আছে এটা হচ্ছে ল্যাম্বডা এক্সপ্রেশনস ল্যাম্বডা এক্সপ্রেশনস you can achieve you can make a lot of logic written in one or two lines using ল্যাম্বডা এক্সপ্রেশনস that will probably take you like hundreds of lines of codes. So এই জিনিসগুলো adopted power. এই জিনিসগুলো আমাদের খুঁজে বের করতে একটু বিকাশ হবে যেমন সোনা নিজের কথা আমি যেটা বললাম আমাদের কোডের মধ্যে অনেক সময় দেখা যায় ইন্ডেন্টেশন ইস্যু ইন্ডেন্টেশন বেসিক ইন্ডেন্টেশন আমরা ফলো করি লাইন স্পেসিং আমরা ফলো করি একটা লাইন দিচ্ছে একটা লাইন এত বড় হচ্ছে 200 লাইন 200 ওয়ার্ড চলে গেছে স্ক্রল করে তারপর দেখতে হয় যে লাইন হ্যাঁ সো বিগ লাইন এই জিনিসগুলোকে খুঁজে বের করার জন্য অনেক ধরনের টুল আছে যেমন একটা জাস্ট খুবই কমনলি ইউজড টুলের কথা আমরা বললাম যে সোনার লিঙ্ক এই সোনার লিঙ্ক টুলটা এই ধরনের অনেক ধরনের জিনিস করে আমি আসলে কোনো অবসোলিট লাইব্রেরি ইউজ করতেছি কিনা আমি যে কোর সিনট্যাক্সটা ইউজ করেছি এখানে কোনো অল্টারনেটিভ শর্ট সিনট্যাক্স অ্যাভেলেবল কিনা ওকে এগুলা রুটিনগুলো শর্ট ইউজ সার্চ ওই টুলগুলা দিয়ে ওই সাজেশন ফলো করলেও দেখা যাবে করে ছাড়া পারে তখন আমার একটা কোডের মধ্যে অনেক প্যারামিটার্স থাকবে ও শুরু দিয়ে আলাদা অবশ্য প্যারামিটার্স এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলো আমরা ইউজ করা এগুলোতে ইউজ করাটা আমাদের প্র্যাকটিস করা উচিত এরকম সোমা লিঙ্কে যেমন আমাদের কোড কোয়ালিটি মানে কোডের ক্লিননেস লাইন মানে So
যখন আমি যাচ্ছি যাওয়ার পথে আমার এখন দুইটা প্ল্যান আছে। So now, a complexity raised. You have to know which path I need to use. He particular quiz. He particular quiz. Right? So here, an additional complexity comes. Decision making. So you need to know a particular thing. You need to know a particular thing. And think about a particular project. And the other one. So, আবার এই পথে যখন যাচ্ছি আই নিড টু নো দ্য স্পেসিফিক লজিক যে এই পথে কখনই যাওয়া হয় এবং গেলে এরকম বিহেভিয়ার হয়। যত বেশি ব্রাঞ্চিং তৈরি হয় আমাদের ব্রেনের উপরে আমাদের কোডের আন্ডারস্ট্যান্ডিংটা তত বেশি কমপ্লিকেটেড হয়ে যায়। দ্যাটস ওয়াই কোডের কোয়ালিটি মেট্রিক্সের টাইপ মেট্রিক্সকে এফেক্ট করা হয় সাইক্লোমেটিক কমপ্লেক্সিটি। সাইক্লোমেটিক কমপ্লেক্সিটি হচ্ছে আমাদের কোডগুলোকে অ্যানালাইসিস করে ও একটা ভ্যালু ইন্ডিকেট করে যে এই কোডের সাইক্লোমেটিক কমপ্লেক্সিটিটা কত হাই। যেটা সাইক্লোমেটিক কমপ্লেক্সিটি যত হাই হয় বুঝতে হবে যে ওইটার মানে সাইক্লোমেটিক কমপ্লেক্সিটি মেজর কনক্লুশনই হচ্ছে বেসড অন ব্রাঞ্চ। হ্যাঁ, যে আমি আসলে যাচ্ছি আমার কোডে ইন টোটাল কত ধরনের ব্রাঞ্চিং এর ভিতরে গিয়ে আমার ডেপ্থটা কত হতে পারে, কত ধরনের কেস আছে, যত ধরনের কেস আসবে আমার থাকবে। তাই আমরা তখন একটা হবে যত বেশি কেস থাকবে নিশ্চিত তোমরা আমাদের ওই প্রবলেমটাকে পারফেক্টলি সলভ করা তত কমপ্লেক্স। রাইট, এখন ফ্রম ওয়ার দিস কেস কাম অল দ্য ইফেক্টস, রাইট, অল দ্য সিঙ্গেল ইফেক্টস কেটে যা আলে স্যার লজিক্যাল জিনিসটা যদি সবসময় ওরকম কমপ্লিকেটেড হয় তাহলে তো আমার কর্নার কেসগুলো সবগুলোকে আলাদা আলাদা প্রজেক্ট করতে হবে। ডেফিনেটলি ডেফিনেটলি, কিন্তু এই মেসেজটা আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে যে ক্যান উই ফাইন্ড সাম ওয়ে যেখানে আমার ব্র্যান্ড ব্রাঞ্চিংটা রিডিউস হবে। ইটস নট লাইক যে আমার ব্রাঞ্চিং থাকবে না, আমার কোডের মধ্যে কোনো জায়গায় ইউজ থাকবে না, সেটা অবশ্যই, কিন্তু আমি কি এমন কোনো একটা ওয়ে দিয়ে আমার প্রবলেমটা সলভ করতে পারি যেখানে দেয়ার আর লেস ব্রাঞ্চেস? If I can solve the problem in that way, less branch, less conditions, that means that code is easily comprehended. Sir, branching বলতে কি মানে? ইফেলস ব্রাঞ্চিং না, আমরা যে ডিভাইড এন্ড কনফার করে যে এইভাবে প্রবলেম সলভ করে থাকি ব্রাঞ্চিং করে ছোট ছোট প্রবলেম করে। No, I'm focusing on the ifs, like the cases, different case. Divide and conquer এর জন্য is you are not dealing with cases. That is the approach of solving the problem. There is not different scenario. Divide and conquer করতে সে আমি একটা specific জিনিস কে achieve করার জন্য this is the approach I'm following. This is the approach I'm following. Okay? কিন্তু this is not actually the use cases, different cases.
ইউজ কেসেস যখন আসবে বেশি তখন আমাকে আসলে অনেক বেশি কিনতে হবে। সো কোডের জন্য এই জন্য আমি আসলে বলি যে যখন আমি কোড করতেছি